আমাদের না এটা মেন দরজাটা, বুঝেছো তো? এবার মেন দরজাটা সব সময় খোলা থাকে, এই খোলা না, বন্ধ থাকে। এবার আজকে হয়েছে কি, কি করে যেন তারপিন তেল পড়ে গেছে। তো তারপিন তেল পড়ে যাওয়াতে বা ঘরের মধ্যে গন্ধ হচ্ছে। তো তখন হচ্ছে এই দরজাটাও খুলে রেখেছি খানিকটা, আর হচ্ছে তোমার ব্যালকনির দরজাটাও খুলে রেখেছি, হ্যাঁ। তো যাতে ইয়েটা হয়। এবার কুকি ভাবছে কি ব্যাপার হলো, এটা কি আটকে দিয়েছে, কি আটকে দিল। দরজা কুকি না, টেডি। ওর বাবি বলছে টেডি টেডি। কুকি এখনো মানে কুকির নামটা তো আমাদের, কুকি এখানে বসে রয়েছে, কুকির নামটা তো আমাদের মুখে এসেই যায়। তো যাই হোক, টেডি ভাবছে আমি বাইরে বেরোতে পারছি না, এটা আবার আজকে কি আটকালো, কি আটকে দিল এটা, এ তো মহাজালা। দেখছি ও খালি অবজার্ভ করছে সমানে কি হচ্ছে ব্যাপারটা, যেতে পারছে না, এটা কি হয়ে যাচ্ছে ব্যাপারটা, কি ব্যাপার, এই কি ব্যাপারটা, কি কি হচ্ছে? টেডি, ও টেডি, ও টেডি, কি হয়েছে এটা? ভাবি কি আটকে দিল, তোমাকে বাইরে যেতে দিচ্ছে না? এ বাবা, কি হলো, কি হলো? নতুন জিনিস আবিষ্কার হয়েছে টেডির কাছে, এটা একটা নতুন জিনিস। এরা গেট আটকে দিয়েছে, এইটা তো কোনো দিন দেখিনি। আজকে কি হলো, খোলা রয়েছে অথচ আমি ছাদে যেতে পারছি না, বাইরে যেতে পারছি না। এখান থেকে বেরিয়ে টেডির জন্য ওই বাইরের সিঁড়ির মুখেও নেট লাগানো। হায় রে, কি দুর্গতি বেচারির। কি হচ্ছে, কি হচ্ছেটা কি? চলো দেখি, যাই ওই দিকে, বাবি কি করছে দেখো তো। যাবে না? দাঁড়াও দেখি, একটু ঘুরে আসি একটু। টেডি রেডি, টেডির বাবা, হ্যাঁ খোলো খোলো। ওই যে ও ভাবছে এই ব্যাপারটা কি হচ্ছে। ও এবার ব্যাস, কোথায় যাচ্ছ? হ্যাঁ, না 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 না, একদম না, একদম না, না একদম না। কি ছোটে কেন, তুমি কি হেঁটে হেঁটে যাবে? আজকে হেঁটে হেঁটে না বাসে বাসে? কি হলো, ভাবি এটাও আটকে দিল। আমায় দেখা, কি হয়েছে? কালকে তো বাবির সাথে ঘুরতে বেরিয়েছিলে, এখন বাবি কাজে বেরোচ্ছে, দেখো দেখো। ওই যে বাবি, দেখেছো? এই যে এবার মুখ বেরোলো, এবার পুরো ঘাড় বেরোলো, যদি আরটু বেশি করে দেখা যায়। এই টেডি, চলো চলো, ঘরে চলো, ঘরে চলো, ভাবি বেরিয়ে গেছে, চলো, আসো আসো আসো, ঘরে চলো, ঘরে চলো, আসো আসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি ঢোকো ঢোকো। আবার কান্না শুরু, আবার কান্না শুরু। কালকে রেনকোটটা পুরো ভিজে গেছে, রাত্রে মেলতে ভুলে গেছি, পুরো হয়ে গেল। কি হয়েছে, কি হয়েছে? কান্না স্টার্ট।
কি করবে বুঝে উঠতে পারছে না, কি করবে টেডি বুঝে উঠতে পারছে না। ওইদিকে না, ওইদিকে না, তোমার জন্য আর কোনো ইয়ে নেই। ঠাকুরের আসন থেকে শিব মুখে নিয়ে চলে আসছে, আমার খাঁচাটা লাগে না, তাও এখানটা আটকে রাখতে হচ্ছে। কি হয়েছে? যাও শুয়ে পড়ো। ঘন্টা বুড়ি, আমার ঘন্টা বুড়ি, দেখো চোখে জল, চোখে জল এসে গেছে। বাবি ওকে না নিয়ে বেরিয়ে গেল, এ কি সহ্য করা যায়? কি হয়েছে? চলো সবাইকে বলে দাও আমি শুতে যাই। দেখলে তো অবস্থাটা, দেখো এই তো অবস্থা। এখনো কিছুতেই উসকুস উসকুস সমানে করতে থাকবে বাবির জন্য। ঠিক আছে, তোমাদের যদি টেডির ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো প্লিজ। কমেন্ট করলে না ভাল লাগে একটু। রাখলাম। এই যে দেখি, এই না